আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা আজকে এফএল স্টুডিওতে কিভাবে পুরো ভোকালের ভিতরে কিংবা গজলের ভিতরে কিভাবে সাউন্ড ইফেক্ট অ্যাড করতে পারি সেটা দেখব ইনশাআল্লাহ। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই প্লাস আইকনে ক্লিক করার পর ডিরেক্ট ওয়েবে যাব, তারপরে সেখান থেকে রেইজারে যাব। রেইজারে গিয়ে আমরা চেক করব কোনটা কেমন শোনা যায়। এখানে দেখুন আমি সাউন্ড অফ করে রাখছি, অন করে দিচ্ছি, দেখুন কেমন শোনা যায়। মোবাইল দিয়ে ভয়েস এডিট, মোবাইল দিয়েই মাস্টারিং, এডিটিং, অডিও এডিটিং সবকিছুই এই সম্পর্কিত আলোচনা এখানে আসবে ইনশাআল্লাহ। আপনারা নেক্সট আপডেট ভিডিও আপনি যদি সবার আগে পাইতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফার্স্টে এখানে আমরা রেজার নয়েজ নামে একটা ইফেক্ট দেখবেন, ওইটা আমরা এই যে এটা দিয়ে আমরা কাজ করব। চলুন আমরা কর্ড তৈরি করে ফেলি। আর কর্ডটা যখন দুইটা স্কেলের বেশি আমরা ইউজ করি, ওই যে দেখেন এই রেখাগুলো যখন দুইটা স্কেলের বেশি হয় তখন ওইটার কর্ড বলে। তো এইভাবে আমরা তিনটা স্কেল ব্যবহার করে কর্ডটা তৈরি করতেছি। এবার এইটা আমাদের উক্ত ভোকালের পাশে জায়গা মতো সেট করে দিতে হবে, এই যে এখানে। যারা এফএল স্টুডিও সম্পর্কে জানেন না তাদের জন্য, আপনারা প্লে স্টোরে পাবেন না, এটা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে ইনস্টল করতে হবে। ভালোবেসে ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে। এই চ্যানেলে আপনারা মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনালি একটা গজল রেডি করা যায় সেটা সম্পর্কে অনেক ধারণা পাবেন। প্র্যাকটিক্যালি অনেক অ্যাপ দেখা দিব ইনশাআল্লাহ সামনে ভবিষ্যতে, সেজন্য আপনারা আমাদের সাথেই থাকুন। তো আমরা এই কর্ডের যে লেয়ারটা, এই যে গোলাপি কালারের, এটা আরেকটু সুন্দর করার জন্য এফএক্স গ্রাফিক ইকুতে গেছি, সেটা ওখানে গিয়ে আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি কোথায় ভালো শোনায় কি করলে, সেটা শুনে শুনে দেখে দেখে তাই আমরা এটা ঠিক করতেছি এখন। তুমি ছাড়া এখানে প্লাস আইকনে ক্লিক করে আমরা এইখানে পেজটি থেকে আরো অনেক ইফেক্ট যোগ করতে পারি। তার ভিতরে আমরা এফএক্স ইকুয়ালাইজার যাব এখন। এই যে কোথায় এই যে এফএক্স ইকুয়ালাইজার, এখান থেকে আমরা এবার অ্যাডজাস্ট করব। এই যে এখানে দেখুন গেইনটা যে দেখছেন প্রথমে, ওইটা যত আপনি বাড়িয়ে দেবেন তত এখানে এই যে উপরে যে দাগগুলা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ানের নিচে ওইগুলা বাড়বে, ওই দেখুন বাড়ছে। ওখানে আপনার শব্দগুলা উচ্চ হবে, আর যদি কমিয়ে দেন তাহলে নিচে চলে আসবে আর কি। আর পরে ফ্রিকোয়েন্সিতে যখন যাবেন তখন আপনি কোথায় উচ্চ করতে চান কোথায় নিচু করতে চান এটা বুঝতে পারবেন। এই যে কোথায় উঁচু করবেন কোথায় নিচু করবেন, এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনি চেক করে দিয়ে দিবেন। পরে প্লাস আইকনে ক্লিক করে পেজটিতে এসে এফএক্স কম্পোজার, এখান থেকে কম্প্রেসার থেকে আবারও আমরা অ্যাডজাস্ট করব। এখানে দেখুন অ্যাডজাস্ট করার পর অ্যাডজাস্ট করার পর কেমন শোনায়। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কি করে ভালো শোনানো যায় সেটা করার জন্য এগুলা। তাছাড়া আপনারা যে ইফেক্ট যোগ করতেছি আমরা, এর উপরে যে লেয়ারটা দেখতেছেন, এই যে দুইবার করে শোনা যাচ্ছে কম্পন, একে বলে অটোমেশন।
এটা এফএল স্টুডিওর মাধ্যমে করা যায়। কিভাবে করা যায় যদি কেউ জানতে ইচ্ছা করেন, ইচ্ছুক হন, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে সেটা জানাবেন। আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনার জন্য আলাদা একটি ভিডিও বানাবো এই অটোমেশনের পরে। আমাদের কাজ শেষ, এবার শুনুন। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে হারিয়ে তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে একটু ছোট হয়ে গেছে, এবার আমরা বড় করে দিচ্ছি। এবার ঠিক আছে, এবার শুনুন। তুমি ছাড়া কেউ নেই ভালোবেসে এটা অটোমেশনের কাজ, এটা কিচ্ছু না। এখানে একটু আওয়াজ বেশি শোনানোর জন্য আমি দিচ্ছি। এবার দেখুন, এইভাবে আপনি আপনার কাজটা করে ফেলতে পারেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। লাইক কমেন্ট সাপোর্ট করুন, কারণ নতুন চ্যানেল, রেগুলার ভিডিও ছাড়তে হলে আপনাদের ভালোবাসা জরুরি। পরবর্তী আপডেট পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Studio presents.